পুরুলিয়া জেলা থেকে বেশ কয়েকটি নতুন প্রজেক্ট আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো এখানে আমার একজন খুব কাছের লোক আছেন, যিনি আমার চ্যানেলে একজন সাবস্ক্রাইবার এবং খুব ভালোবাসেন আমাকে, বহুবার আমাকে রিকোয়েস্ট করেছেন আসার জন্য। তা ওনার রিকোয়েস্টে আমরা পুরুলিয়াতে এসেছি বিভিন্ন ফার্মিং দেখানোর জন্য। তো দাদার সঙ্গে একবার পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন বাবন দা, পুরুলিয়াতেই থাকেন। ওনার মেনলি বালির ব্যবসা আছে এবং উনি এই ফার্মিংগুলো খুব পছন্দ করেন বলে রিসেন্ট একটা ফার্ম তৈরিও করতে চান, যেখানে ইন্টিগ্রেটেড ফার্মিং হবে। এই 2-3 দিন আমরা পুরুলিয়াতে আছি এবং এখানে কি কি ফার্মিং হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমরা রিসেন্ট একটা গরুর ফার্মে যাচ্ছি, চলুন আমরা একবার ফার্মটা দেখে নিই। এবং হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আপনাদের পুরুলিয়া জেলায় মা মতিবালা মিষ্টি মহলে নিয়ে এসেছি, যেখানে প্রায় 150-র কাছাকাছি গরু রয়েছে। একদম ওনাদের জাত ব্যবসা এটা। তো কিভাবে তারা ব্যবসা করছেন, কিভাবে এই গরুগুলোর পরিচর্যা করেন, কিভাবে এখান থেকে তাদের প্রোডাকশন সেল হয়, পুরো বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং গরুর রাখতে গেলে তার সম্পর্কে মেডিসিনের সম্পর্কেও কিছুটা অভিজ্ঞতা থাকতে হয়। তো সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা ফার্ম করতে গিয়ে কোনো সমস্যায় না পড়েন। আপনার নামটা যদি আমাদের একটু বলেন। জলাধর মন্ডল। আচ্ছা, তো কতদিন ধরে আপনি এই ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন? তা 10-15 বছর হয়ে গেল। 15 বছর। আচ্ছা, তো আপনার কি বংশ পরম্পরায় এই গরুর ব্যবসার সঙ্গে যুক্ত আছেন না? হ্যাঁ। আচ্ছা, তো এটা আপনাদের জাত ব্যবসা? জাতি ব্যবসা আমাদের আগে ছোট থেকেও ছিল, এখনো আছে, কম ছিল, এখন একটু বেশি আছে। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রজাতির গরু রয়েছে তাহলে? আমাদের জার্সি আছে, হরিয়ানা আছে। তো সবই গরু নাকি মহিষও আছে কিছু? না, মহিষ নেই, শুধু গরু। শুধু গরু। প্রতিদিন প্রায় কত লিটার দুধ তৈরি হয়? 200-300 লিটার হয়। তো অ্যাভারেজ সব থেকে বেশি যে গরুটা দুধ দিচ্ছে তার কত লিটার দুধ হচ্ছে প্রতিদিন? দুবারে? হ্যাঁ, দুবারে একটু বড় জোর 12 কেজি হবে, 12-13 কেজি। 12-13 কেজি। এখানে প্রতিদিন যে খাবার তারপরে জল এগুলো যে দিচ্ছেন, তো কত পরিমাণ খাবার লাগছে রেগুলার? মানে খড় সমেত ধরতে গেলে সব বলুন। খড় সময় ধরতে গেলে আপনার 20 কুইন্টালের মতন লাগে। 20 কুইন্টাল লাগছে? হ্যাঁ। আচ্ছা, আর তাতে প্রায় কিরকম কস্টিং আসে প্রতিদিন আপনার ফার্মে? খরচ কিরকম হয়? 20,000-এর মতন হয়। আচ্ছা, প্রতিদিন এরকম খরচ হয়ে যায়? আচ্ছা, আর আপনাদের যে দুধটা উৎপাদন হচ্ছে বললেন যে প্রায় 300 কিলোর কাছাকাছি, এই দুধটা আপনারা কিভাবে বিক্রি করেন? ওইটা ছানা তৈরি করে মিষ্টি তৈরি করে মিষ্টি বিক্রি করি। আচ্ছা, আপনাদের মিষ্টির দোকান আছে? দোকান নাই, দোকানে বিক্রি করি। আচ্ছা, এখান থেকে সব সেল হয়ে যায়? হ্যাঁ। আচ্ছা, তো মোট কতজন লেবার কাজ করছে তাহলে এই গরুগুলোকে ম্যানেজমেন্ট করার জন্য? গরুগুলোতে যারা মনে করুন গরুর দিকে 20 জন আছে, মিষ্টির দিকে 20 জন। আচ্ছা, মোট 40 জন লেবার আছে। আচ্ছা, তো প্রতিদিন তাদের কীরকম স্যালারি দিতে হয়? মানে ওদের মাসে কীরকম স্যালারি থাকে, খরচ কীরকম হয় এদের পেছনে? মাসে মোটামুটি 2 লাখের মতন লাগে। 2 লাখের মতো খরচ হয়। আচ্ছা, তাহলে এই ফার্মে কি কি খাবার দেওয়া হয়? প্রথমে আমরা 5টার সময় আসি, দানা, ভুসি, গম, তার বাদে মিক্সচার, আচ্ছা, ভুসি, গম, আর ওই গম ভাঙাটা সিদ্ধ করে দেওয়া হয়। আচ্ছা, এইলাই সকালবেলা ওটা দিয়ে দিলেন। তো তারপরে কি কাজ থাকে? তারপরে দুধ দোয়ানো হয় না? তারপর দুধ দেওয়া হয়েছে। আচ্ছা, তো দুধ দোয়ানোর পর তারপরে আবার কখন আবার দ্বিতীয় এই সময় 3টের সময়? আচ্ছা, তখন কি কি খাবার দেওয়া থাকে? ওই গম, ভুসি, দানা। আচ্ছা, তার সঙ্গে আবার ওই মিক্সচার মিক্সচার, ক্যালসিয়াম একবার। আচ্ছা, ক্যালসিয়ামটা কি কারণে দিচ্ছেন? ক্যালসিয়ামটা কিছু গায়ের ক্যালসিয়াম ঘাটতি হয় তো। আচ্ছা, গায়ের বলটা কমে যায় সেই জন্য। আচ্ছা, শুধু কি ক্যালসিয়াম দেন নাকি তার পাশাপাশি আরো কিছু দিচ্ছেন? না, এটাই ক্যালসিয়াম থাকে, তার সঙ্গে এই গমের ঘাটা আমাটা ভিটামিন আছে। আচ্ছা, ভিটামিন দিচ্ছেন, তাই তো? হ্যাঁ, ওকে। এইটা খাবার 2 বার। ওকে, আর তার সঙ্গে পুয়ার। আচ্ছা, তার সঙ্গে বিচুলিত দিচ্ছেন? হ্যাঁ। তাহলে প্রতিদিন যে দুধটা তৈরি হচ্ছে, তো দুধটা দিয়ে আপনারা কি কি জিনিস তৈরি করেন? মিষ্টি হচ্ছে, সন্দেশ হচ্ছে, খোয়া হচ্ছে।
আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, রসগোল্লা তৈরির মেশিন। তো চলুন আমরা একবার মেশিনটা আপনাদের দেখিয়ে নিই। মেশিনটা দিয়ে কত রকম আইটেম বানানো যায়? রসগোল্লা সব রকম আইটেম বানানো যায় এই মেশিন দিয়ে। আচ্ছা, মানে রসগোল্লা বলতে তো রসগোল্লা, পান্তুয়া বা বিভিন্ন গোল গোল চমচম, বিভিন্ন যে সাইজগুলো আছে। চমচমও বানানো যাবে, এইভাবে চমচমটা বানানো যায়। এটা একটু নিচু করে দিচ্ছেন তাই তো? চমচম একটু নিচু করে দিচ্ছি, চমচম বানানো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই দেখুন লম্বা লম্বা হয়ে যাবে। আর রসগোল্লা বানাতে চাইলে গোল গোল যে সাইজটা সেটা সম্ভব। রসগোল্লা বানাতে গেলে এটা উঠিয়ে দিতে হয়, বাস এটা উঠিয়ে দিতে হয়। ছানাটা ঠিক আছে। এই মেশিনে তোমার 1 সেকেন্ডে 5 পিস কুচি কাটার ক্ষমতা আছে। পার ডে 30-40 হাজার মিষ্টি বানানো যায়। মানে জাস্ট 20-25 ইউনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, আর শুধুমাত্র অপারেটিং এর জন্য তো একটা লেবার হলেই যথেষ্ট? হ্যাঁ, অপারেটিং এর জন্য একটা লেবার যথেষ্ট। আচ্ছা, কি ধরনের মিষ্টি হচ্ছে চলুন সেটা একবার দেখি। আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে? এগুলোর দাম 6 টাকা সাইজ। সব 6 টাকা সাইজ? হ্যাঁ, সব 6 টাকা। আচ্ছা, আর এগ্রিকালচার ডায়েরি। আচ্ছা, আপনাদের তো পুরো সিস্টেমটা আমরা দেখলাম যে কিভাবে মিষ্টি তৈরি হচ্ছে, কিভাবে দুধ আর কি ওখান থেকে তৈরি হয়, পুরো প্রসেসিংটা। তো আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে? আপনাদের ঠিকানাটা যদি একটু বলেন। আমাদের ঠিকানা জোড়তোল গ্রাম, আচ্ছা, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া। আচ্ছা, তো আপনাদের কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যেখানে লোকে ফোন করে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে? আছে। একটু বলুন ফোন নাম্বারটা। 8967 831 505। আপনারা যদি মনে করেন পুরুলিয়ার কাছাকাছি কোথাও থাকেন, এখান থেকে আপনারা একদম পিওর কোয়ালিটির ঘি, মাখন, তার সঙ্গে মিষ্টি, বিভিন্ন যে দুগ্ধজাত যা জিনিস আছে সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। তো আপনারা আসুন, এখানে এসে একবার ভিজিট করুন। আশা করি ফার্মটাও ভীষণ সুন্দর লাগবে এবং এখানকার যা সিস্টেম সেটা দেখে আপনার সত্যিই মনে হবে না একদম সায়েন্টিফিক একটা ফার্ম, এবং এখান থেকে বেস্ট কোয়ালিটির জিনিসটাই এরা সাপ্লাই করছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।